নমস্কার, শুভ সন্ধ্যা। চলে এসেছি আবার সাহিত্যের প্রাঙ্গণে, সংস্কৃতির অঙ্গনে গ্রুপের ফেসবুক লাইভ আবৃত্তির ক্লাসে। স্বপনদা এসে গেছেন যথারীতি। শুভ সন্ধ্যা। তো যেটা হচ্ছে, একটু ধারাবাহিকতাটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ হ্যাঁ শিমলি, ধন্যবাদ। তো যেটা হচ্ছে, ধারাবাহিকতাটা নষ্ট হচ্ছে, কারণ এতদিন তো আমরা একটু বদ্ধ অবস্থায় ছিলাম। ফেসবুক লাইভটাই আমাদের কাছে একমাত্র দর্শকদের কাছে পৌঁছবার রাস্তা ছিল। এখন যেহেতু মঞ্চগুলো খুলে যাচ্ছে, আমাদেরও বাইরের অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি, তো একটু ধারাবাহিকতাটা কমছে। তো স্বপনদা কিন্তু আমাকে ছাড়ছেন না। স্বপনদা বলেছেন, না আপনি থাকুন, তারপর দেখা যাক, যা হয় দেখা যাবে। ঠিক আছে, দেখা যাবে। আমিও বললাম ঠিক আছে, দেখা যাবে, চলুক। তাই গত সপ্তাহে আমার আশা হলো না একটু অনুষ্ঠানের জন্য। আজকে রয়েছি আপনাদের কাছে। আবার আগামী সপ্তাহে থাকতে পারবো না, ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য। তবে হ্যাঁ, থাকবো আপনাদের সঙ্গে। এই যে আপনাদের সঙ্গে থাকা, একটি অনেকটা সময় শেয়ার করা, একটি কবিতা নিয়ে থাকা, বেশ কিছুটা সময় একটু বিশ্লেষণের মধ্যে থাকা, এটা কিন্তু একটা বড় ভালো লাগা। তো আজকে যে ইয়ে পড়েছে, ঠান্ডা বেশ ভালোই পড়েছে। ইতিমধ্যে মাথায় জল টল লেগে একটু ঠান্ডাও লেগে গিয়েছিল। আবার অনেকটা ঠান্ডা পড়ার পরে গলাটা একটুখানি নড়বড় করছে আর কি। শিমলি, ধন্যবাদ। যাই হোক, আজকে যে কবিতাটি নিয়ে এসেছি, খুব সুন্দর একটি মিষ্টি কবিতা। যে কবিতায় প্রথমে পড়লে পরে মনে হবে যেন প্রকৃতিকে বলা হচ্ছে, পরে কিন্তু গভীর মনে হবে, খুব সহজ ভাষাগুলো, ভীষণই সহজ ভাষা, কিন্তু গভীর অন্তর্নিহিত অর্থ রয়েছে। তো প্রথমে কবিতাটি একবার বলি। কবি জয় গোস্বামীর লেখা, জল হাওয়ার লেখা। স্নেহ সবুজ দিন, তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ, একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়, হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো, হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি, মাটিরই গুণ হবে, কাছে আসুক তবে, কাছে কোথায় দূর, নদী সমুদ্র, সমুদ্র তো নোনা, ছুঁয়েও দেখবো না, ছুঁতে পারিস নদী, শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম, বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা, ঝিকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার ধান, আর বলবো শোনো, এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে। ধন্যবাদ স্বপনদা। তো কবিতাটির কিন্তু খুব সহজ সরল ভাষা দিয়ে কবিতাটি রচিত, একেবারেই সহজ সরল ভাষা। এবং প্রথম কারো 2-3 বার পড়াতে মনে হয় যে প্রকৃতিরই তো কথা, একেবারেই প্রকৃতির কথা। কিন্তু ভালো করে পড়লে, যখন কবিতাটি বেশ মনের ভেতরে বসে যাবে, তখন কিন্তু দেখা যাবে প্রকৃতি এবং নারী, নারী প্রকৃতি, সেই প্রকৃতি এবং নারী মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সেই নারীর মনকেই খোঁজা হচ্ছে। নারীর মন তো রহস্যময়,
খুঁজে শিবও তল পাননি। তো সেই নারীর মনকেই খোঁজা হয়েছে কবিতার মধ্য দিয়ে। কবিতার মধ্য দিয়ে নারী এবং প্রকৃতি একাকার হয়ে গিয়েছে। এই কবিতাটি কিন্তু মনে হলেও, খুব সহজ মনে হলেও, কবিতাটির কিন্তু এই যে অন্তর্নিহিত যে অর্থ, এটাকে কিন্তু ভালোভাবে তুলে ধরতে হবে। এবং যেটা রয়েছে নাটকের ডায়লগের মতন, একেবারে যেন কথাবার্তা, কনভারসেশনের মতন, একজন কথা বলছে একজন উত্তর দিচ্ছে, এরকম যেন কথাবার্তার মতন সব কিছুই কিন্তু কবিতাতে তুলে ধরতে হবে। ভালোবাসা, কথাবার্তা, কিছুটা অন্তর্নিহিত অর্থ, সব কিছুই কিন্তু যদি সঠিকভাবে তুলে ধরা যায়, কবিতাটি কিন্তু দর্শক মানুষে ভীষণ আঘাত করবে, ভীষণ ওরা নেবে। তো এই সমস্ত কিছু কিন্তু কবিতার মাধ্যমে তুলে ধরতে হবে। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, কবিতাটিতে মনে হচ্ছে যেন বর্ষাকাল, বর্ষাকালেই তো সবুজ মাঠ, সবুজ প্রকৃতি হয়। তো নারীর মনও তো সেরকম সবুজ, বর্ষার মতন, কখনো কখনো ঝরে। তো সেরকমই খুব নরম মন। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো। আরেকটি কথা, কবিতাটি পড়তে পড়তে যেটি মনে হয়, কবিতাটি বেশ কিছু আগে রচিত হলেও কিন্তু এখন যে কলেজ লাইফের প্রেম, আমাদের সময়কার প্রেম ছিল তুইয়ে ছিল না, আমাদের সময়কার প্রেম আপনি দিয়ে শুরু হতো, পরে হয়তো তুমিতে নামতো, বা তুমি দিয়েই হয়তো শুরু হতো। কলেজ লাইফের প্রেম হলেও তুমি দিয়ে শুরু হতো, কিন্তু এখনকার প্রেমগুলো কিন্তু তুই দিয়ে শুরু হয়। পরবর্তীকালে হয়তো দেখা যায় যে তুমিতে রূপান্তরিত হলো, কখনো কখনো হয়তো হলো না, কিন্তু প্রেমের ঘাটতি নেই, তুই দিয়ে শুরু। কবিতাটিতেও কিন্তু সেই রকম, যেন বন্ধুত্ব, প্রেম, বন্ধুত্ব সবকিছু যেন একসঙ্গে। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো। আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দেখি হোক, যে দেখি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়। হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে। জলের দোষ না তো, হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি। মাটিরই গুণ হবে কাছে আসুক তবে, কাছে কোথায় দূর, নদী সমুদ্র, সমুদ্র তো নোনা, ছুঁয়েও দেখব না। ছুঁতে পারিস নদী, শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া। পাড়ার পরে গ্রাম, বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা, ঝিকোয় বালুকণা। সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠবো ঠিক। ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার ধান। আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে। কত সহজ হবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে। কবিতাটি যেমন একলা বলা যায়, তেমনি কিন্তু দুজন মিলেও বলা যায়। একটি পুরুষ কণ্ঠ একটি নারী কণ্ঠ মিলে বললেও কিন্তু খুব সুন্দর হবে। সঠিকভাবে যদি ডায়লগগুলোকে ভেঙে নেওয়া যায় তো কিন্তু খুব সুন্দর হবে, যে তার বর্ণনা, তার পরিবেশনা খুব সুন্দর হয়ে উঠবে। কাজেই এই কবিতাটি আমরা দেখলাম যে একদম নারী, প্রকৃতি, বন্ধুত্ব সমস্ত মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গ কিন্তু কবিতায় ভালো করে তুলে ধরতে হবে, এই রূপটিকে তুলে ধরতে হবে। অন্তর্নিহিত যে অর্থটা রয়েছে সেই অর্থটা যাতে ফুটে ওঠে দর্শকদের সামনে।
তো সেই চেষ্টাটি করতে হবে। কবিতাটি আমি আরেকবার বলে আজকের ক্লাস এখানেই শেষ করব। কবি জয় গোস্বামীর লেখা, জল হাওয়ার লেখা। স্নেহ সবুজ দিন, তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ, একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়, হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো, হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা সে কি, মাটির থেকে দেখি, মাটিরই গুণ হবে, কাছে আসুক তবে, কাছে কোথায় দূর, নদী সমুদ্র, সমুদ্র তো নোনা, ছুঁয়েও দেখব না, ছুঁতে পারিস নদী, শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম, বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা, ঝিকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার ধান, আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে। তো এই হলো আজকের কবিতা, কবি জয় গোস্বামী রচিত জল হাওয়ার লেখা, একটি খুব সুন্দর মিষ্টি রোমান্টিক প্রেমের কবিতা। তো কবিতাটি বাড়িতে আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, অসুবিধা হলে ফোন করতেই পারেন। আর সামনেই বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।